প্রচণ্ড গরমে এক গ্লাস পেট ঠান্ডা করার মতো যদি শরবত হয় তাহলে কেমন হয় বলুন তো। আসসালামু আলাইকুম। আজকে তৈরি করে দেখাবো খুবই উপকারী একটি শরবত, সেটি হচ্ছে বেলের শরবত। পাকা বেলে কিন্তু অনেক রকম উপকারিতা আছে। আজকে বেলের শরবত তৈরি করে দেখাবো এবং কি কি উপকারিতা আছে সেটিও জানাবো। তাহলে চলুন তৈরি করে ফেলি। বেলের শরবত তৈরি করার জন্য আমার লাগবে এখানে পাকা বেল। অবশ্যই পাকা বেল নিতে হবে। আমি দুটো ছোট সাইজের এরকম পাকা বেল নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এখন আমি বেলটাকে খুব ভালোভাবে ভেঙে নিয়েছি, একদম পাকা কিন্তু বেলটা। এখন আমি চামচের সাহায্যে বেলগুলোকে বের করে ফেলবো। পাকা বেল হলে খুব সহজে কিন্তু আপনার এই শ্বাসগুলো ছাড়াতে সুবিধা হবে। আমি খুব সুন্দর করে কিন্তু আমার খোসা থেকে আমি সবগুলো পাকা বেল তুলে ফেললাম। তো এই যে আমার এরকম এক বাটি হয়েছে। এখন আমি চলে যাব বেলের শরবত বানাতে। তার জন্য লাগবে আমার এখানে একটি স্টিলের চালনি। এখন আমি এর মধ্যে দিয়ে দেব অল্প অল্প করে বেল, একবারে সব দেব না, আমি আমার মাখানোর সুবিধার্থে একটু একটু করে দেব। তো প্রথমে আমি অর্ধেকটা নিয়ে নিলাম। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি নরমাল পানি। একটু একটু করে পানি দেব এবং হাত দিয়ে খুব ভালোভাবে কষলে নিব। কষলে নেওয়ার ফলে খুব ভালোভাবে আমার পানির সাথে রসটা বের হয়ে যাবে। আর এখানে কিন্তু বিচিটা ফেলে দিতে হবে। বিচি সহ নিলে কিন্তু আমার এটা তিতো হয়ে যাবে খেতে। তো এই যে আমার রস খুব ভালোভাবে চেপড়ানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এখন আমি বলবো বেলে কি কি উপকারিতা আছে বা কেনই বা আমরা বেলের শরবত খাবো। আমরা কিন্তু সবাই জানি বেল খুবই উপকারী একটি ফল। নিয়মিত বেলের শরবত খেলে পেট যেমন ঠান্ডা থাকবে, তেমনি কিন্তু যাদের কোষ্ঠকাঠিন্যের সমস্যা আছে তারা কোষ্ঠকাঠিন্য থেকে উপশম পাবেন। এবং বেলের যে শ্বাসটি আছে এটি আলসারের ওষুধ হিসেবে কাজ করে। যাদের মুখে ব্রণের দাগ তাদেরও কিন্তু নিয়মিত বেলের শরবত খেলে সেখান থেকেও মুক্তি পাবেন। তো কথা বলতে বলতে আমার শরবত তৈরি। এখন আমি এখানে দিয়ে দেব আমার পরিমাণ মতো চিনি। আমি এখানে 4 টেবিল চামচ চিনি দিয়েছি। আমি যে পরিমাণ চিনি দিয়েছি এটা যথেষ্ট পরিমাণ চিনি হয়েছে, কিন্তু যারা চিনি একটু বেশি খান তারা চাইলে আরেকটু বাড়িয়ে দিতে পারবেন। এরপর আমি এটি সুন্দরভাবে নাড়াচাড়া করে দিলাম। এখন আমি সার্ভ করব। রমজান মাসে সারাদিন রোজা রাখার পরে এরকম এক গ্লাস যদি আপনি বেলের শরবত খান আপনারা কিন্তু খুবই উপকারী পাবেন। পাকা বেলে এত উপকারিতা আছে যেটা বলে শেষ করা যাবে না। পাকা বেলে মেথানল নামে একটি উপাদান আছে। এই মেথানল ব্লাড সুগার কমাতে অসামান্য ভূমিকা রাখে। মেথানলের উপস্থিতির কারণে ডায়াবেটিস কমে থাকে। তাই নিঃসন্দেহে ডায়াবেটিস রোগীরাও কিন্তু বেলের শরবত খেতে পারবেন। এছাড়াও ক্যান্সারের কমাতেও কিন্তু বেলের অত্যন্ত ভূমিকা রয়েছে। তো আশা করছি আজকের রেসিপি সবার খুবই উপকারে আসবে। অনেক গুরুত্বপূর্ণ তথ্য দিলাম। যদি ভালো লাগে এভাবে একবার বেলের শরবত বাসায় তৈরি করে খাবেন এবং রমজান মাসে ইফতারেও কিন্তু এই বেলের শরবতটি আপনাদের খাদ্য তালিকায় রাখতে পারেন। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।